গভীর সমুদ্রের তীরে বাস করত একাকী এক জেলে। তার জীবন ছিল ঢেউ আর মাছের সাথে বাঁধা। ভোরের আলো ফুটতেই সে তার ছোট নৌকা নিয়ে বেরিয়ে পড়ত, আর দিনের শেষে ফিরত এক ঝুড়ি মাছ নিয়ে। তার দিন কাটত জালের সুতো বুনতে আর ঢেউয়ের তালে নৌকা ভাসিয়ে। তার মনে এক অব্যক্ত শূন্যতা ছিল, যা সে কাউকে বোঝাতে পারত না। একদিন জেলে যখন গভীর সমুদ্রে জাল ফেলছিল, হঠাৎ তার জালে এক অদ্ভুত কিছু ধরা পড়ল। জাল টেনে নৌকায় তুলতেই সে দেখল তাতে এক নারী আটকে আছে। তার চুলগুলো যেন সমুদ্রের শ্যাওলার মতো সবুজ, চোখগুলো গভীর জলের মতো নীল, আর তার শরীরের নিচের অংশ মাছের লেজের মতো উজ্জ্বল আঁশযুক্ত। জেলে হতভাগ হয়ে গেল। সে বুঝতে পারল এ কোনো সাধারণ নারী নয়, এ এক জলপরী। জলপরী ভয়ে কাঁপছিল। জেলে তার ভয় বুঝতে পারল। সে ধীরে ধীরে জাল খুলে তাকে মুক্ত করে দিল। জলপরী প্রথমে অবাক হল, তারপর কৃতজ্ঞ দৃষ্টিতে জেলের দিকে তাকাল। সে ইঙ্গিত দিয়ে বোঝাল যে সে ভুলে জালের কাছাকাছি চলে এসেছিল আর আটকে পড়েছিল। সে কৃতজ্ঞতা জানাতে চাইল জেলের এই কাজের জন্য। জেলে আর জলপরীর মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। জলপরী প্রতিদিন সন্ধ্যায় জেলের নৌকার পাশে আসত, আর জেলে তার সারা দিনের গল্প করত। জলপরী তাকে সমুদ্রের গভীরের কথা শোনাত, অচেনা মাছ আর প্রবালের রাজ্যের কথা বলত। তারা একে অপরের সঙ্গ উপভোগ করত। জেলে জলপরীর জাদুময় গল্পে মুগ্ধ হয়ে যেত, আর জলপরী জেলের সরলতা ও দয়ার প্রতি আকৃষ্ট হয়েছিল। কিন্তু তাদের এই বন্ধুত্ব বেশিদিন গোপন রইল না। গ্রামের কিছু লোক জলপরীর আসার কথা জেনে গেল। তারা ভয় পেল। তাদের বিশ্বাস ছিল জলপরীরা দুর্ভাগ্যের প্রতীক। গ্রামের প্রধান জেলেকে জলপরীর থেকে দূরে থাকতে বলল। তারা জলপরীকে ধরতে চাইল। জেলে দ্বিধায় পড়ে গেল। একদিকে তার গ্রামের মানুষ, অন্যদিকে তার প্রিয় বন্ধু জলপরী। জলপরীও বুঝতে পারল তাদের একসঙ্গে থাকা অসম্ভব। একদিন সন্ধ্যায় যখন তারা দুজনেই বিষণ্ণ মনে একে অপরের সঙ্গে কথা বলছিল, জলপরী জেলের হাত ধরে বলল, আমরা একসঙ্গে থাকতে পারব না। আমি জলের জীব, তুমি ডাঙার মানুষ, আমাদের পথ ভিন্ন। জেলের চোখে জল চলে এলো। সে জলপরী যে আঁকড়ে ধরতে চাইল, কিন্তু সে জানত এটা বৃথা। শেষবারের মতো জলপরী জেলের কপালে আলতো করে চুমু খেল। সেই চুম্বনে যেন সমুদ্রের সব লবণাক্ততা আর ভালোবাসা মিশেছিল। জলপরী ধীরে ধীরে জলের গভীরে অদৃশ্য হয়ে গেল। জেলে নৌকায় বসে রইল। তার মন বিষণ্ণতায় পূর্ণ। সে জানত জলপরীকে সে আর কখনো দেখতে পাবে না। জেলে সারা জীবন জলপরীকে মনে রেখেছে। সে প্রতি সন্ধ্যায় সমুদ্রের দিকে তাকিয়ে থাকত, যদি এক ঝলকের জন্য হলেও জলপরীকে দেখতে পায়। যদিও তারা একসঙ্গে থাকতে পারেনি, তাদের এই অসমাপ্ত ভালোবাসার গর্ত সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে গেল, যা চিরকালই জেলের স্মৃতিতে অমলিন থাকবে।